এটা কেমন প্রেম আপনার? এইটা সিঙ্গাপুরি প্রেম। সিঙ্গাপুরি প্রেম মানে? সিঙ্গাপুরের মানুষ আজকে এক মেয়ের লগে 3 মাস প্রেম করে, তারপর বাদ। আরেক মেয়ের লগে 6 মাস প্রেম করে, তারপর বাদ। আরেক মেয়ের লগে 9 মাস প্রেম করে, তারপর বাদ। আরেক মেয়ের লগে 1 বছর প্রেম করে, তারপর বাদ। ফালতু কথা কইবেন না। আমারে নিয়ে যখন কক্সবাজার গেছিলেন, সাগরে পানি ছুঁয়া কসম করেন নাই আমারে বিয়ে করবেন? সাগরের পানি হইল অপরিষ্কার, বালু আর লবণ দিয়ে ভর্তি। এই অপরিষ্কার পানি ছুঁয়ে যে কথা কইছি, হে কথা অপরিষ্কার। এগুলা হইতেছে কথার কথা, বুঝো না? আপনি আমারে বিয়ে করতে চাইছেন, এটা কথার কথা? এই সিঙ্গাপুর থেকে 6 ঘন্টা জার্নি করে আইছি, তোমার কান্দন শোনার টাইম নাই, বুঝছো?